আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি মাওয়া ইলিশ ভাজা খাইতে। আমাদের সাথে আছে বন্ধু গৌরব, বন্ধু শরীফ আর আমার বাগিনা। তা আমরা 4 জন মিলে যাচ্ছি আজকে মাওয়া। এখন রাত বাজে 12টা 20। আমরা এখন রওনা দিছি, এখন ধানমন্ডি আছি। দেখি কতক্ষণ লাগে যাইতে আমাদের। আমরা এখন আছি মাওয়া রোডে। মাওয়া রোডে যাচ্ছি মাওয়া। শরীফ ভাই, গৌরব ভাই, একটু বলুন তো আপনাদের অনুভূতি কি? আমাদের অনুভূতি খুবই ভালো। আমার কালকে অফ ডে, এই কারণে আমি আমার বন্ধুরে প্যারা দিয়ে নিয়ে আইছি। এখন আমরা মাওয়া যাচ্ছি ঘুরতে। পুরোপুরি একটা হরতাল জারি হয়েছে, ঠিক আছে? হরতালের পর ভাই আমাদের সাথে আসছে। তো অনেক দিনের প্ল্যান ছিল যে ভাইয়ের সাথে যাব, আমরা মাওয়াতে ট্যুর দিব। মনটা একদম ছুটে গেছে। তো আর বেশি কি, অনেক দিন হয়েছে ঢাকার বাইরে যাই না, এই কারণে আর কি চলে আসলাম। মাওয়া যাচ্ছি, আমি, ভাগিনা আছে এখানে, হচ্ছে গিয়ে সোহাগ ভাই আছে, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, প্রাণপ্রিয় বন্ধু। দুইটাই আছে, ঢেউ কিন্তু ঠিকই আছে। পাইছে তো। মাওয়া যাচ্ছি আমরা। আমরা এখন আছি পদ্মা সেতুর নিচে, যাচ্ছি মাওয়া ইলিশা ঘাটে। পদ্মা সেতুর নিচের থেকে আমরা যাচ্ছি মাওয়া ইলিশা ঘাটে যাচ্ছি। এই যে দেখেন পদ্মা সেতুর উপরে আমরা নিচ দিয়ে যাচ্ছি। এখন কোথায় আছি আমরা? আমরা এখন ইলিশা ঘাটে যাচ্ছি। এই যে ইলিশা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। ইলিশ মাছের সাথে একটা ছবি তুলতে হবে, আমাদের খুব ইমার্জেন্সি হয়ে গেছে। এটা দেখছো আপু তুমি? হ্যাঁ, এই যে দেখো ইলিশা রেস্টুরেন্ট, দেখছো? উপর থেকে বোঝা যাইতো। ঢুকতে দিব না, সেলফি তুলতাম দিয়ে একটা। রাত হয়ে গেছে তো। যাক, দিনে এসে একদিন আমরা আইসা পড়ছি কাছাকাছি প্রায়। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো আমরা। এই একটু 2-3 মিনিট গেলে দেখবেন যে আমাদেরকে ওয়েলকাম করার জন্য অনেক লোক রেডি হয়ে থাকবে। তো বলবে যে আসেন ভাই, আসেন ভাই, আসেন। তা আমরা তো আসলে আমরা তো ওদের কাছে যাব না। ওদের কাছে গেলে তো আমাদেরকে ডাইরেক্ট জবাই করে দিবে, মানে পকেট পুরো খালি করে দিবে। হ্যাঁ, ঠিক বলছেন, পকেট পুরো খালি করে দিবে। তা আমরা যাব কোথায়? আমরা যাব ইলিশা ঘাটে। একদম যারা ওই যে ব্যান প্লাজার ভিতরে বসে বসে রেস্টুরেন্ট, তাদের কাছে যাব আমরা। এই যে দেখেন, এই যে দেখেন, এখন দেখবেন সবাই ওয়েলকাম করার জন্য আমাদেরকে রেডি হয়ে যাবে। এই যে দেখেন, সবাই ওয়েলকাম করার জন্য আমাদেরকে রেডি হয়ে যাবে। মাস্টার তো বাজে হয়ে গেছে। ওয়েলকাম রেস্টুরেন্ট, ওয়েলকাম। এই যে কুটুম্ব মানুষের টাকা নাকি রেস্টুরেন্ট। এলো রেস্টুরেন্ট শুরু মাওয়াঘাটের, ঋষাঘাটের। আমরা যাবো একদম নদীর পারে। আমরা খাওয়া দাওয়া করলে এখানে যারা বসেছে তারা সবাই চুনা খাওয়ার জন্য বসেছে। চুনা দেওয়ার জন্য বসেছে, আর যারা আসে এখানে খাইতে, তারা চুনা খাইতে আসে। তো আমরা এখানে চুনা খাবো না, ডাইরেক্টলি আমরা নদীর পাড়ে চলে যাচ্ছি। হ্যাঁ, তো সবাই দেখতে থাকুন। আমরা এখানে খাবো না, কারণ আমরা এখানে খাইলে আমাদের পকেট পুরো ফাঁকা হয়ে যাবে। আমাদের ফাঁকা করতে চাচ্ছি না একদম। হ্যাঁ হ্যাঁ, পকেটের এমনি ক্রাইসিস খুব। টাকাটা কি এমনি পকেটের উপরে দুর্ভিক্ষ চলতেছে, আর রুপ্রেস রিজার্ভ কিছু নাই।
এই মাওয়া গাড়ি ঢুকতে হবে, তাই আমাদেরকে টিকিট নিতে হবে 20 টাকা। আগে না যখন 20 টাকা ছিল, আগে 10 টাকা ছিল না ভাই? 10 টাকা, হুন্ডা 10 টাকা। এখন টিকিট কেটে ঢুকলাম। 30 টাকা না? টিকিট কেটে ঢুকলাম। আমরা মাওয়া গাড়ি ঢুকবো, তারপর টিকিট কাটতে হবে, কারণ এখানে কি আছে আমরা বুঝি না। মানে এখান থেকে সিন্ডিকেট আছে, মানে একটা বিশাল একটা সিন্ডিকেট আর কি, যারা মানুষের থেকে ফায়দা করে দুনিয়ার টাকা নিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আমরা এখানে ঢুকলাম কেন? আমরা ঘাটে যাই একটু নাকি? আমরা গাড়িতে আমরা যেখানে ট্রায়াল দিতে ঢুকছি। তুমি কি ট্রায়াল দিতে ঢুকেছো? যেখানে ট্রায়াল দিছি তো আমি নিজে গাড়ি। আমরা আগে ঘাটে যাই, ঘাটে যেয়ে তারপরে ঘোরাগাড়ি করে তারপরে চলে আসবো ইলিশার এইখানে ইলিশ দেখতে। মাছ কিনতে বের হবো। হ্যাঁ, ইলিশ মাছ খেতে দেখতে চলে আসবো, দেখি পরবর্তীতে কি হয়। আগে আমরা ডাইরেক্ট এখন চলে যাব ইলিশা ঘাটে। সাথেই তাই করা। এই যে অনেক গাড়ি আছে এখানে, সবাই আসছে, বিশেষ করে রাত্রের বেলা এখানে অনেক মানুষ হয়, তাই আমরাও চলে আসলাম রাত্রেই। অনেক গাড়ি। আমরা এখন কোথায় আছি? মাওয়া ঘাটে। আমরা মাওয়া ঘাটে আসছি, ঘোরাফেরা করলাম। ওই যে পদ্মা সেতু, ওই যে পদ্মা সেতু, এটা পদ্মা সেতু শরীফ ভাই, এদিকে আসেন। মাওয়া ঘাটের বাতাসটা আপনার কাছে কেমন লাগতেছে একটু বলেন ভাই, মানে অনুভূতিটা কি? অনুভূতিটা একবারে বলার মতো না। যদি কেউ না আসে আমাদের সাথে, তারা বুঝতে পারবো না হয়তো। গৌরব ভাই, মানে এত জোস একটা ওয়েদার ছিল আজকে, মাথা নষ্ট একটা ওয়েদার। মাওয়া ঘাটের অনুভূতিটা কি তোমার বলো? মাওয়া ঘাটে এই মুহূর্তে আর কি জোশ একটা অনুভূতি। কেউ যদি ফুসফুস সুস্থ রাখতে চান তাহলে মাওয়া ঘাটে চলে আসবেন এখানে। ইনশাআল্লাহ। পানির কি সুন্দর ঢেউ, কি সুন্দর আওয়াজ। আপনারাও এখনই চলে আসুন ইলিশা খেতে, তাজা তাজা মাওয়া ঘাটে। আমি নদীতে নাই বাবার ইলিশ ধরার লেগা। আমরা এখন মাছ কিনবো, মাছ কিনে আমরা এখন খাবো, দেখি কি মাছ পাওয়া যায়। ছয়টা পিস হয় না কোনো মানে, এটা তো 12 পিস মাছ। এখন আমরা যাচ্ছি অন্য একটি স্টলে। একটি স্টল দেখতে পাচ্ছি। বড় দেখে একটা উঠান, উঠান দিই বড় দেখে একটা। এই সাইজে আমরা 4 জন মানুষ, একটা বড় দেখে মাছ তো শেষ। বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে কি আপনি? ভাই করা এই গরু ভাই কর না।
পাগল আমি তো আছি, আপনি কোন তারপর লাগবে আপনি কোন। দরদাম করো তো কম। কোন আপনি বুঝা লাগলে চারজন একখানে বুঝা এর পরে কোন সমস্যা নেই। কিন্তু খাওয়ার মতো কইেন দেন খাওয়াইতে পারি হ্যাঁ রে বুঝবো না খাওয়াইতে লাগবে 2 টাকা আইবো ভাই ফিরে দিলাইবো না ভাই আমি খুব পছন্দ হলে দিবেন, নাইলে আমি দাম কমু আবার খাওয়ার দিবেন, মতো আবার করেন, আপনি বড় ভাই। কইবেন, এমনিতে চলবে। এই বড় মাছ বড় দাম কইেন ভাই আর এগুলো দাম কিরকম? এগুলো কমই দাম এটাই শেষ করে যেটা পছন্দ সেটাই খান 1200 টাকা দিয়েছি। কেজির উপরে মাছ ভাই 1200 টাকা কেজি আছে কেজির উপরে মাছ কতটুকু আছে? কত 1 কেজি 200 300 কেজি 200। আর যে আরো দেন না মাছের এই যে না আপনি কত হলে ছাড়বেন না? আপনি 200 টাকা দেন হ্যাঁ হাত দেন না। মাপ দিব কিনলে। মাপ দেওয়ার দরকার নাই মাপ দিলে হয় সমস্যা নেই মাপ দিয়ে দাও মনে করেন 1 কেজি না, এটা তো কি দাম কোন আপনি? না 200 টাকা দেন শোনেন ওই ভাইবা চিন্তা কিন্তু দাম রাখবে অবশ্যই আমরা কিন্তু বার্গেনিং করার লাগে দাম রাখবে হ্যাঁ যেটা কইছে ওইটা কই কি মনে হয় যে খায় দাম নেওয়ার মতো কোন ভাই কথা বুঝছেন নেওয়ার মতো ও খাওয়া রেখে দিলে দাম করে তাহলে 1000 টাকা কইছো। ঠিক আছে ঠিক আছে আপনি একটিও বলতে পারবেন ওদিকে এক টাকা না 1000 টাকা কইতাম মাছের দাম ওটা 1200 টাকা কইছো। নেওয়ার মতো কোন দাদা আপনি ওজন করতে হয় আমার ওজন ওইটাই ফাইনাল রেট মামা হইলে নন তাহলে বইলে কাটেন এক হয়ে যায়গা 13 শুরু দিয়ে যাচ্ছে কইতে পারো ভাই আর কিছু না 18 না না এইটাই লাস্ট আমরা দাম শুধু আমরা 10 দাম কই না। আচ্ছা একটা কথা কয়ে দিন ভাই হিসাব আর কিছু কেন আমার কিনা আছে বেশি বলি 1500 টাকা আমি আপনার দিতে আমি তো দেবো কেমন, আমরা মায়ের মাছ খাইতে হবে তো আমাদের তো মিলতে হবে তাই না? কয়জন লোক কয়জন সাড়ে তোমার 200 টাকা ছিল না আর 100 দিয়ে না 100 দেব না মাছ কেনা হয়ে গেল। মাছটা আমরা মাছ কিনে ফেললাম 1300 টাকা দিয়ে, 1 কেজির উপর হবে। আর মাছটা আমরা পিস করবো, আপনাদেরকে দেখাবো। এই যে মাছটা, এই যে আমাদের ইলিশ মাছ, দেখি দেখি আর কথা কম। এই যে আমাদের ইলিশ মাছ এক হাত ভাই আসেন। এক হাত লম্বা একটা মাছ। এই গৌরব ভাই, ওই বেটা আমার ঘরে দিয়ে আরে আমরা কিনছি নিয়ে আবার সবাই দেখতে হবে না। এই যে আমাদের মাছ, এক হাত লম্বা একটা মাছ কিনছি, ঠিক আছে? তো আমরা খাবো, সবাই এনজয় করবো। দেখুন ভাই, একটু ভালো মতো দিয়ে দিয়ে না একটা পোস্ট দিচ্ছে আজকে ভাই, আমি একটা পোস্ট দিলাম না। কয় পিস করেন মাছটা? কয় পিস হয় দেখেন, আপনি চিকেন করে পিসটা পড়েন। হ্যাঁ, 8 পিস করবেন 8 পিস না, আপনি চিকেন করে করতে থাকেন। দুই কয় পিস হয়, মোটা করেন না। হ্যাঁ কত টাকা লেসটা বোতল লিয়ে যাইবে না আমি আরেক পিস করবো না, ভর্তা দিব। আরেক পিস দেন। আরেক পিস দেন, বাকিটা ভর্তা দিয়ে দিবেন 4 5 6 7 8 9 10 ল্যান্ডালা কয় পিস? 11 আর মাছ হইছে 2 কিটা 12টা 13টা 13টা 3 3 6 আর 2 8 8 পিস। তোকে দাবি করে আমাদের মাছ এখন ভাজা হবে।
যাচ্ছে। আমার অনেক ক্ষুধা হ্যাঁ, আমার খাও অনেক এখন। ক্ষুধা লাগছে। আমাদের ইলিশ মাছ হয়ে গেছে। এখন আমাদের লেজা দিয়ে বস্তা বানাইতেছে। আমাদের মাছ উঠানো হচ্ছে, প্রায় ভাজা হয়ে গেছে অলরেডি। ভাইয়া, আপনি কি মাছ খাওয়ার জন্য প্রস্তুত? আমি মাছ খাওয়ার জন্য প্রস্তুত। প্রস্তুত তাহলে না? অনেক খিদা লাগছে। খিদা তাহলে লাগছে না? দেখি পেটে জায়গা আছে? হ্যাঁ, পেট ভিতরে নিলে হইব না ভাই, বিয়ে সাথে হয় না এখনো যদি পেট বাইরে যায় তাহলে হবে? শরীফ ভাই, আপনি কি মাছ খাওয়ার জন্য প্রস্তুত? একদম একদম প্রস্তুত, একদম। সেই মজা না? সেই মজা ভাই, সেই মজা না বাগদারি জিগা আব্বু? সেই মজা। হ্যালো গ্যারান্ট পাও নাই? খাওয়ার দরকার কি, গ্যারান্ট পাও নাই? আচ্ছা, মরিচ ভিতরতে দিয়েন, এটি দিয়েন না। হ্যাঁ, আমাদের লেজা বাছা হচ্ছে, লেজার কাটা বাজা হচ্ছে। আস্তে আস্তে আর বেটা 12 মিনিট ঘুমা লাগবে। মরিচ বালা হচ্ছে আমাদের জন্য। লাগলে আর পিস মাছ এনে দিয়ে দিচ্ছে, লাগলে আর পিস মাছ এনে দিচ্ছে, অত কমাই দেয়। পেঁয়াজ ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, বস্তা দিয়ে পেঁয়াজ দিব না। একটু ব্যবস্থা করে দেবো। ব্যবস্থা করে দেয়। বস্তায় তেল দেওয়া হচ্ছে আমাদের। ইলিশ মাছের থেকে ইলিশ মাছের ভর্তাটা এসে না? আমাদের ভাত অলরেডি রেডি হয়ে গেছে। ইউজ করেন এখন আমাদের মাছ চলে আসবে। এই যে আমাদের গরম গরম আমাদের ইলিশ মাছ, বেগুন ভাজা, আর এই হলো লেজের ভর্তা। কারণ আমাদের সবচেয়ে প্রিয় ওই লেজের ভর্তা। আমাদের শরীফ ভাই, আমাদের আব্বু, মানে আমার বাগিনা মামা, গৌরব ভাই, শরীফ ভাই সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। ডাল সবরি ডাল সব ডাইলা দিব মানে খিদায় সব ডাল। হ্যাঁ, এই যে ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিম সবাইকে ভাগ করে দিচ্ছি।
এটা আমি নিচ্ছি, গরু বাইরে দিচ্ছি। বিসমিল্লাহ, এবার অফ করো, আমরা খাই। এই যে ইলিশ মাছ, তেল ভিতরে দাও। খাও। মামা এক পোলা লয়া এমনি সুস্থ আছে যখন দেখো ক্যামেরাম্যান তখন টাকা কিন্তু আমাকে পাইলেন মানে মানে শরীফ ভাই বুঝাইলো যে যে দেখি খাইতে আছে এক লোক, বুঝছেন? তখন ক্যামেরা দেখে ওই লোক আবার স্লো মোশন হয়ে গেছে আর কি। আরে এর আগে দাম গিলতে হয় বিয়া বাড়িতে যখনই দেখলো ক্যামেরা দেখে ভিডিও করতে ওর খাওয়া সোল হয়ে গেছে, এখন আর মুখে উঠেই না। খাওয়া দাওয়া একদম ইলিশ খেয়েছি, এখন বালিশ লাগবে। একটা বালিশ দরকার। ইলিশ খেয়েছি, এখন বালিশ লাগবে। ইলিশ খেলেই বালিশ লাগে ভাই? ভাই আপনি কি জানেন ইলিশ খেলেই বালিশ লাগে? হ্যাঁ আমি সম্পূর্ণ জানি না, এই গৌরবের কাছ থেকে ফার্স্ট টাইম শুনলাম। ইলিশ কি সব খেয়ে ফেলাইছেন ভাই? আমি তো খাতাম একবার শেষ, আর খাতাম? হয়তো যে নিয়ে বসে আছে দেখেন বলত পোলা পাই খাই শেষ করে ফেলাবি তাড়াতাড়ি, তা না ভাই সব জায়গায় ভাগে কিরকম ভাগে। ছাপরা কিরকম সেই মজা। মজা দিকে তো পেট বেড়ে গেছে। কারণ লয়ে বয়ে থাকলে হইব। জুম করে সামনে করো, চিকেন করো। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যেতেছি ঢাকার উদ্দেশ্যে। নওয়াব থেকে আমরা রওনা দিলাম।